আসসালামু আলাইকুম। সকাল 8:15 বাংলাদেশ টাইম 8:15 ক্যান্টনমেন্ট থেকে আমাদের ট্রেন কলকাতার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আপনারা সবাই দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন, সাথে থেকে আমাদেরকে আরো করবেন যেন আমরা আপনাদের জন্য আরো ভালো কিছু করতে পারি, ভালো কিছু দেখাতে পারি। আমরা এখন চলছে বাংলাদেশ ভারত মৈত্রী এক্সপ্রেসে আমরা এখন কলকাতার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথে কোথায় যাচ্ছ? ইন্ডিয়া। কেন? আম্মু কোথায় যাচ্ছি আমরা? ইন্ডিয়া। বেড়াতে যাচ্ছ? ঘুরতে যাচ্ছ? না, ইন্ডিয়া। নাস্তা করছো? হ্যাঁ। কি নাস্তা করছো? अरे व्यक्ति कम ना बड़ा है छोटा है। আমাদের একটা হাজি সাহেব হোটেল 100% হালাল হোটেল। হালাল বলে তো বাথরুম থেকে বেড পর্যন্ত হালাল, সেই হিসাব বানানো। আপনি যখন ফ্লোরে গিয়েছেন দেখেছেন, ফ্লোরে যে স্পেস দেখেছেন, স্পেসটা যদি আমরা না ছাড়তাম তাহলে দুটো রুম আরো বের হতো। তা আমরা হালাল করার জন্য দুটো রুম না বানিয়ে পুরো হোটেলটাকে হালাল করেছি, কেন কোনো কিবলার দিকে মুখ না পড়ে সেই হিসাবে। তারপরে আমাদের এখানে আসবেন, আপনার টিভি, গিজার, ওয়াইফাই এসব ফ্রি কমপ্লিমেন্টারি আছে, ঠিক আছে। তারপরে অল এসিস রুম আছে আমাদের, ঠিক আছে। আর আপনি এখানে
হার্ট অফ দ্য সেন্ট্রাল, কলকাতা হার্ট অফ দ্য সেন্ট্রালে আপনি এটা হোটেলটা পড়ছে আপনার। তো এখান থেকে ঘুরার উঠার এখানে আসার যাওয়ার সব রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট সব আশেপাশেই আছে। আপনাদের এই চিতপুর ইয়ার থেকে স্টেশন থেকে কিভাবে আসবে এখানে আপনাদের হোটেলে? ওখান দিয়ে একটা জাস্ট ট্যাক্সি নেবে, জাস্ট বলে রাফি আহমেদ কাজবাইরের হোটেল কোয়েস্ট সেন্টার রেসাল যাব, আমাদের গুগল ম্যাপে আপনি পেয়ে যাবেন, ওখান দিয়ে আসতে পারেন এখানে। তো আপনাদের এখানে বাংলাদেশি লোক যদি আসে, আমাদেরকে 99.9 আমাদের বাংলাদেশি কাস্টমারই আছে এখানে। এখানে বাংলাদেশ ছাড়া আমাদের কোনো হোটেলে আসে না, ঠিক আছে। আর এই হোটেলটা আমাদের যে হোটেল অনলি ফর দ্য রেফারেন্স থেকে চলছে, এরকম চলছে না কি মানে কেউ কেন আমার বাইরে থেকে হোটেল লাগে না, কিন্তু হোটেল আসার পরে 50টা হোটেল মিনিমাম কম্পেয়ার করতে হবে আপনাকে হোটেলকে সার্চ করার জন্য, ঠিক আছে এইটা। আর আপনি মানে এখানে নানাগুলো আপনি যা নামাজ থেকে আপনি যা বললেন তা আপনি হোটেলের মধ্যে পেয়ে যাবেন। আপনাদের হোটেলে তারপরে আমাদের এখানে মানি চেঞ্জার থেকে আপনার ডলার থেকে আপনার পাসপোর্ট ভিসা যা বলবেন সব আমাদের নিজেরই ট্রাভেল এজেন্সি আছে, সেটা আমাদের নিজেরই কাজ করে এখানে। আপনাদের এখানে খাওয়া দাওয়ার কি আমাদের আছে রুম সার্ভিস আছে, রেস্টুরেন্ট নেই, রুম সার্ভিস আছে, সেটা আপনি রুম সার্ভিস করবেন। নিজের কিচেন আছে, মেনু কার্ড আলা কার্ড হিসাবে আপনি যা নেবেন সেটা আলা কার্ড হিসাবে আছে, সেটা আপনি আলা কার্ড নিতে পারেন, চলবে না? আচ্ছা, যদি আমাদের এখান থেকে আমাদের চ্যানেলের কথা বলে তাহলে আপনারা কি কিছু অনারেবল করবেন? নিশ্চয়ই করবো, কেন করবো না। আপনি আমাকে একটা গেস্ট পাঠাবেন, একটা রেফারেন্স দেবেন, আপনার চ্যানেল মাধ্যমে আমার কাছে লোক আসবে, তাহলে এটা তো অনার করবো। আপনাদের ইউটিউবে একটা ম্যাডাম আছেন ওখানে খাবার ফুডের উপরে করেন, হিন্দু মহিলা আছেন ওখানে বাংলাদেশে, তো খুব ফেমাস, আপনার নামটা বলতে পারছি না এখন, উনি আমার এখানে এসেছিলেন, আমাদের করে গেছেন, আর এখানে এসে থাকেন উনি। আচ্ছা, আমার চ্যানেলের উদ্দেশ্যে যদি কেউ আসেন তাহলে অবশ্যই অনারি, নিশ্চয়ই 200%। থ্যাংক ইউ এর জন্য আপনাকে। আর আমার চ্যানেলের নামটা হচ্ছে বিকি ইউটিউব লাইভ। এখান থেকে যারা আসবে ওদেরকে ইয়ে করে দিবেন। নিশ্চয়ই করব। আপনি আমার কাছে গেস্ট পাঠাবেন, আপনার গেস্ট আসবে, আপনার চ্যানেল মাধ্যমে আসে গেস্ট আসবে, আর আপনার একটা রেপুটেড চ্যানেল আপনার বাংলাদেশে চালাচ্ছেন, নিশ্চয়ই আমাদের এই খবরটা ওখানে যাবে, তাহলে আমি আপনার গেস্টকে কেন দেবো না? নিশ্চয়ই 200% যত আমরা হেল্প করতে পারবো সেটা করবো, যত ডিসকাউন্ট আছে সেটাও করতে পারবো। আর আমাদের মানে একটা সিস্টেম বাইজ হয়, ঠিক আছে তো? কেন এটা এখানে মানে একটা হাজি সাহেব হোটেল, তো আমাদের মানে বেশি বার্গেনিংও করি না, বেশি পটাং রেটটাও বলি না, একদম রেটটা সঠিক রেট থাকবে, আর আপনার একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে আপনার চ্যানেলের মাধ্যমে আসলে। থ্যাংক ইউ।
যে আমাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব বা এলাকাবাসী লোকজন যে আপনার এখানে আছে সিম নেওয়ার জন্য আপনারা আমাদের এই ভিউয়ার্সদের জন্য বা আমাদের বন্ধু বান্ধবদের জন্য কি সুযোগ সুবিধা দিয়ে থাকেন? এয়ারটেল সিম কার্ড আছে, এয়ারটেল ভোডাফোন এই দুটো সিম পাওয়া যায়। এখান থেকে আপনাকে ইন্টারনেটের মাধ্যমে বাংলাদেশে হোয়াটসঅ্যাপ কথা বলতে পারবেন, ডাইরেক্টও ফোন করতে পারবেন। পার মিনিট বাংলাদেশে 2.99 পার মিনিট কল রেট থাকে এখান থেকে। সিম নিতে আপনাকে বাংলাদেশে পাসপোর্ট লাগবে। আচ্ছা, আপনাদের এখানে সিম নিতে কি কি দিতে হয় আপনাদের? ওই পাসপোর্ট লাগবে, 10 মিনিট লাগবে, 5-10 মিনিট মধ্যে চালু হয়ে যাবে আপনার সিম কার্ড। মিনিমাম 5-10 মিনিট লাগবে চালু। পাসপোর্ট দিলে লাইন চালু হয়ে যাবে। মানে 5-10 মিনিটের ভিতরে আপনাদের এখানে এই পাসপোর্ট দিলে লাইট চালু করে দিতে পারেন। 5-10 মিনিট লাগবে চালু হয়ে যাবে। 10 মিনিট লাগবে। এই সিম আপনি অল ইন্ডিয়াতে ব্যবহার করতে পারবেন। অল ইন্ডিয়াতে ব্যবহার যে স্টেটে যাবেন ওই স্টেটে আপনাকে কাজ করবে, কোনো সমস্যা নেই। ভালো নেটওয়ার্ক, ভালো সার্ভিস। এয়ারটেল অ্যান্ড ভোডাফোন এই দুটো সিম পাওয়া যাবে। আপনি ইউটিউবে অনেক ভাইরাল হয়েছে, আমাদেরকে ফ্রি খাওয়াবেন। আমরা বাঙালিরাই আপনাকে ফেমাস করে দেবো। ফেমাস করে দেবো। এই বলেন। হ্যাঁ বলছি। আচ্ছা, এটা মূলত বানাইতে কি কি লাগে বা কি করে বিক্রি করেন, কত টাকা বিক্রি করেন? মানে কি কত টাকা করে বিক্রি করেন একটা প্রত্যেকটা চা কত করে বিক্রি করা হয়? 20 টাকা একটা আছে, 15 টাকা আছে, 10 টাকা আছে, 8 টাকাও আছে। আইটেম কি কি দেয় যাবো? কি কি আইটেম দেন? ভাই আইটেম এখানে এলাইচি, দুধ দিয়ে, চা পাতা দিয়ে, আরো মশলা আছে, চায়ের মশলা দিয়ে, দুধ, এলাচ আর মটকা হয় না চাটা, সেজন্য বেশি দারুণ হয় একটু। ভাই অনেক ভালো চা। এটা পাওয়া যায় আমার খিদিরপুর একটা দোকান। ওখানে গেলে খাই। আজকে খেয়ে আসছি, খিদিরপুরে যাই খেয়ে আসছি। আপনার চা খাইয়া কি অনুভূতিটা হচ্ছে বলেন? চা খেয়ে তো অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, যখনই কলকাতা আসবো তখনই এখানে এসে একটা চা খেয়ে যাব, এবং অনেক বাংলাদেশিকে এখানে নিয়ে আসবো চা খাওয়ার জন্য। অসম্ভব ভালো চা। কথা বলেন আরো প্রশ্ন দাদাকে বলতে দেন। হ্যালো, এটা বলেন। আমি ওনাকে অনেকবার ভিডিওতে দেখেছি, এবং আমাদের বাংলাদেশ থেকে যারা এসছে প্রতিবারই ওনাকে ইউটিউবে অথবা ফেসবুকে ভাইরাল করেছে। আর যথেষ্ট পরিমাণ ভালো চা বানায়, পাশাপাশি সে একজন ভালো মানুষ। ঠিক আছে, চা দোকানের অফারগুলো দেখে নিন, অফারগুলো দিয়ে দেন। মোবাইল অফার করতে থাকে। তাহলে চা কি এটা কি ফ্রি খেলাম? নো, বিল পে হয়ে গেছে। ওকে, ঠিক আছে দাদা। আপনারা ভাইরাল করে দিচ্ছেন। Around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on
highways till my shadow turns to sun rays, and on we'll go through the wastelands, through the highways, and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on we'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays, and on we'll go through the wastelands, through the highways, and on we'll go. এর নাম দিয়ে দিন, এর নাম কুপন দিয়া পরে বন্যার নাম দিয়ে না তাল দিয়া চাই।
এটা কাটবে, এটা তো সহজে কিছু হবে না। গ্যারান্টি ওয়ারেন্টি আপনার 6 মাস স্টিচিং এর উপর ওয়ারেন্টি থাকে, তারপরে 2-3 বছর এইগুলি সিগার আর এইগুলি 6 মাস ওয়ারেন্টি আছে, নিয়ে চলে আসবেন। তারপর 2-3 বছরে যদি কিছু হয় তাও নিয়ে আসবেন। আর 3 বছরের গ্যারান্টি, 3 বছরের ভিতরে যদি সিট তার তোর শরীর জোরে তাও নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই। আমাদের দোকান থেকে একটু একটা দেন রেটটা না না হ্যাঁ রেড হবে আর সিগ্রিন লন কালার টি লন এরকম একটা হবে, ওরকম একটা হবে। যে এটা হ্যাঁ এটাও কালারটা সুন্দর এটা সুন্দর কেজি চলে নাকি? মন না দাও তোমার নেভি ব্লুটা লোন এটা নেভি ব্লু এটা এটা হচ্ছে ভালো নাই কালার এটা না হে ডিলিং কালার টি জানেন এটা খালি সেন্টেন দিয়া তো বেদিকে দেন ইয়া বালা ফিলিং চেক দেন মজা করে দিন। এর তো দাম তো চলে না, যদি ডিসকাউন্ট থাকে এখানে সিলাদারের মধ্যে কোনো এই সিলাদারের মধ্যে যখন আপনারা ঢুকবেন তখন এটার মধ্যে ফিক্সড প্রাইস দেওয়াই থাকে, তখন যেটা পছন্দ হবে এটা এই ইয়া পে করে এটা নিতে পারবেন। সিলাদার হলো কলকাতা মাকুই এলাকা। লাইফ গ্যারান্টি তো জীবন তুই মরে যাবি ইয়া থাকবে। este না নিউ মার্কেটে এটা না ভিতরে দিয়ে খুলেন সেটি কত ইয়ে স্পেস অনেক আছে সুন্দর এটার প্রাইসটা না কত লেখা ভাই? এটার প্রাইস কত আছে? এটা 2690 ও 2690, ওইটার থেকে কিছু বেশি ওর ডিজাইন আলাদা, ওর দামটা আলাদা, ঠিক আছে? ওই বেশি না, 1-2 না টাকার ফারাক, হ্যাঁ এটা কিছু এটা ফিক্সড প্রাইস, সব ফিক্স প্রাইস। এই আপনাদের এখানে তো কোনো ডিসকাউন্ট হয় না? ডিসকাউন্ট কোন সময় দেন আপনারা? ডিসকাউন্ট একটা সময় ছিল, সেটা হচ্ছে লকডাউনের আগে। লকডাউনের পরে প্রাইসটা রিজনেবল করা হয়েছে আর বন্ধ করে দেওয়া হয়েছে, ঠিক আছে? দেখেন, আপনি একটা ডিসকাউন্ট নেবেন, এটার দাম হচ্ছে 2690, আপনাকে 3500 বলবে, বলার পরে বলবে 50% ডিসকাউন্ট, বলে এই দামে নিয়ে আসবে। কী ব্যাপার? আপনি বাইরে দাম করে দেখেন এটা, আর আমাদের এখানে দেখেন। না এটাই তো আপনাদের তো এই কোয়ালিটি ভালো বা নাম দাম আছে আপনাদের। একটা ব্র্যান্ডেড হ্যাঁ, একটা তো branded। কোনো অসুবিধা হবে না। এইটা কত? 360 টাকা।
এটা নিয়ে নেন, ঠিক আছে?
town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul.